হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজ আসছি ঘিওরের কামারপাড়ায়। তো এখানে এসে দেখি দুজন শাপল তৈরি করছে। তো চলুন দেখি কিভাবে শাপল তৈরি করে। দেখতেই পাচ্ছেন শাপলটি তৈরি করা শেষ। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।